নেতা তথা অধ্যাপক পি এম সারওয়ানৰ জীৱনীমূলক গ্ৰন্থ। তেওঁ আদিবাসীসকলৰ জনজীৱনক লৈ আদি আৱাতে আৰু আদিবাসী জাগাতে নামৰ দুখনকৈ কিতাপ লিখি উলিয়াইছে। ৰাউৰমানকে জহাৰ, মই লাগো আনিমা তিগা আনন্দ টি ষ্টেট লখিমপুৰ ডিষ্ট্ৰিক্ট মে ৰাহোনা। মই ৰাউৰমানকে সঞ্জয় কুমাৰ তান্তিকৰ বাৰে মে পৰিচয় কৰে চাহাত হওঁ। সঞ্জয় কুমাৰ তান্তি পোয়েট রাইটাৰ, সোশ্যাল এক্টিভিষ্ট, হিষ্টৰিয়ান। সঞ্জয় কুমাৰ তান্তি 1956 ইজ এন আসামিজ পোয়েট রাইটাৰ, সোশ্যাল এক্টিভিষ্ট এণ্ড হিষ্টৰিয়ান। আফটাৰ লং ইয়াৰ্ছ অফ সাৰ্ভিচ হি ৰিটায়াৰ ফ্ৰম দ্য ষ্টেট বেংক অফ ইণ্ডিয়া ইন 2016 এজ দ্য চিফ মেনেজাৰ এজ হিজ লাষ্ট এছাইনমেণ্ট। Deeply involved in various social and political movements since 1980s in various capacities, he worked voluntarily for the upliftment and development of the Adivasis Tea Garden Laborer Community of Assam. While working as an activist of a left democratic organization, he conceptualized and upliftment several concepts and ideas in the formation of greater Assamese nationality. He was closely associated with a range of literary and social activists promoted by both mainstream and peripheral social organization of Assam. He has been associated with Assam Satya Sabha since last few years as a central executive member. He is known for his pro-people words and voice against any communal thoughts and activities during his entire lifetime. He has written numerous poems, write-ups, criticism and historical account on various issues, themes and topics which are being published in Assamese dailies, magazines, journals and souvenirs. Some of his articulated write-ups have been included in academic book, anthologies and edited volumes. Thank you. आज हमने आदिवासी लाइव आदिवासी आवाज पर जरिए थे हमने जितना भी हमने करे यहाँ गम के मन है सबको के स्वागत करा रहे सबके स्वागत हम जाना था मैं आदिवासी आवाज लाइव स्ट्रीमिंग में और रहे सबके मैं बताए चाहता हूँ कि आज के जो लाइव स्ट्रीमिंग के हमें के इटा सिल्वर जुबली के इटा 25 एपिसोड हमें ऑलरेडी कह चुकी और इटा 25th एपिसोड हमें लाइज करेक ले जा थी और ये सिल्वर जुबली हमें के जो एपिसोड है वहाँ में हमें के एकदम डांगर डांगर पंडित मन हमारे संगे हैं हमें के संगे है संजय कुमार ताती हमें के दादा जे हर हमें के आदिवासी समाज संगे सब समय जोड़ित रहेला हमें के संगे है डॉक्टर देवव्रत शर्मा जे हर जोहार जोरहाट कॉलेज के प्रिंसिपल है और हमारे संगे है हमें के युवा नेता और इंटेलेक्चुअल के कहा और वो खाली सामाजिक क्षेत्र में ना इवन वो मैंने हमें के साइंटिफिक सोच धारा में भी वो आगे है वो हला हमें के कमल कुमार ताती डॉक्टर कमल कुमार ताती तो अब हमें और सबके स्वागत हम जाना थी तो हमें के हमें के कार्यक्रम शुरू करे के पहले हमें स्वागत हम जा रहा थी रावरे सब के आज के ये सिल्वर जुबली एपिसोड में और हमें खुशी आई कि आज हमें के बीच में डॉक्टर देवव्रत शर्मा पीछे संजय कुमार ताती और डॉक्टर कमल कुमार ताती हमारे बीच में हाँ আপনার ওসব মূর জানিবলগিয়া এইটু কথা আছে যে মই জানে খোঁজা থ
जे स्वाधीनता आंदोलन में हमें के आदमी मान कैसन भाग ले रहा है रौरे मुके तीन मिनट में बतावा जे हमें के आदमी मान कैसन भाग ले रहा है वो स्वाधीनता आंदोलन में। स्वाधीनता आंदोलन में जो सारा भारत के कथा आलोचना करा जाए অসম যেতিয়া অসম পার্সপেক্টিভত কম নে সর্বভারতীয় পার্সপেক্টিভত কম কথা তো সেইটো কথা আহিব আপনি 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 মানে কি অসম অসমৰ প্ৰসংগটো বেছি কৰক কাৰণ আমি আজি আজি বিষয়টো হল অসমৰ কথাই আমি আলোচনা কৰিছো তথাপি আপনি ভাৰতীয় পার্সপেক্টিভত ভাৰতীয় পৰিপ্ৰেক্ষিতত আন্দোলনটো খুব আগত আগবাঢ়িছিল আৰু অসমত এই আন্দোলনটো কিছু পিছত আরম্ভ হয়েছিল কিন্তু তার প্রভাব তো অসমত পড়েছিল তার প্রভাব আদিবাসী সকল বা চা বাগানের যাক মানুষ আছে তেওঁলোকৰ প্রভাবটা কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলন কিছু কিছু পরিমাণে প্রভাব পড়েছিল কারণ আজির বিষয়টা হয়েছে হিস্ট্রি অফ রোল অফ দ্য আদিবাসী ইন ফ্রিডম স্ট্রাগল স্পেশাল প্রকাশন মাংরি ওরাও এন্ড কৃষ্ণচন মুন্ডা তো এই বিষয়টা মই মানে হুয়ার দ্য আদিবাসী মানে তারপর আরম্ভ করিম আমার হিস্ট্রি কি হব আদিবাসীর হিস্ট্রি কি হব আর আদিবাসীর যে রোল ইন দ্য কনস্ট্রাক্ট অফ ইন্ডিয়ান মানে আদিবাসী স্ট্রাগল আর আদিবাসী সকল কোন তার হিস্ট্রি কি হব এই কথা তো আমি নিশ্চয় মুকলিভাবে আলোচনা করার খুব দরকার আছে আর দোসরা কি বলবো মই ডাক্তার দেবব্রত শর্মা রৌরে ঠিনা আবু যে রৌরে কাজ চলা আমেকের আদিবাসী মানকের ভূমিকা কেসন রহে হ্যাঁ আমেকের ইয়াকের স্বাধীনতা সংগ্রাম কে হ্যাঁ মানে মুখ কব দিছে নাকি না মই দেবব্রত সারক কই আছো আপনাকে কইছো মই সরি মানে মুখ কব দিছে হ্যাঁ হয় হয় মানে মই মই এনেকে ভাবো যে আসামকের বারে মে আলোচনা করবই কিন্তু ভারতবর্ষকের বারে মে থোড়া বহুত উল্লেখ করকে আসাম মে চল যাবই রাইট শুরুটা করবই সারা ভারতবর্ষকের বারে মে যখন সব শহীদ হয়ে যায় ও সবকের বারে মে উল্লেখ করকে উকর পিছে আসামকের বারে মে মানে আলোচনা করবই বলকি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার করবো এরকম কারেক্ট হয় আমি কি হয় স্যার তো রাউরে সে মা পুছা তো কি আসাম মে আমেকের চাহে ভারতীয় আমেকের আদিবাসী মান ভূমিকা কা রহে কৈসন ভাগ লে রহে দেবব্রত স্যার শুনি পাইছে মু মানে পুরো আলোচনা থাকি মই শুরু করবো হ্যাঁ না দাদা অলরেডি শুরু কাহে চুইখে আদিবাসী ইন ফ্রিডম স্ট্রাগল স্পেশাল প্রকাশন মাংরি ওরাও এন্ড কৃষ্ণচন মুন্ডা এটা মূল প্রশ্নটা হয়েছে বা মই এই কথাটা কম যে হুয়ার দ্য আদিবাসী ইন ইন্ডিয়া অদিনাসা এই কথাটা জানিব লাগিব আদিবাসী আমাক আমি কাক কৈছো এইটো কৰিবলৈ গলে আমি 3000 বছৰ আগৰ ইতিহাস আমি জানিব লাগিব হৰপ্পা মহেঞ্জোদাৰোৰ ইতিহাস আমি জানিব লাগিব ভাৰতীয় যি সভ্যতা তাৰ কথা আমি জানিব লাগিব তো কথা হৈছে যে হৰপ্পা মহেঞ্জোদাৰোৰ সভ্যতা বিশ্বৰ ভিতৰতেই পুৰণি সভ্যতা আৰু সেই সভ্যতাত যিখিনি মানুহ আছিলে সেই মানুহখিনি ভাৰতবৰ্ষৰ প্ৰিমিটিভ ট্ৰাইব বিভিন্ন ধরনের ভাগ করা হয়েছে যেটা আমি বৈদিক যুগের কথা কোম হরপ্পা মহেঞ্জোদাৰোৰ সভ্যতার কথা কোম সেই সময়সাত কি হয়েছিল যে সেই সময়সাত হরপ্পা মহেঞ্জোদাৰোৰ সভ্যতা যেগুলা ভারতের প্রিমিটিভ মানুষ তার বসবাস করেছিল কিছুদিন আগতে একটা কথা পড়েছিল যে ভারতের কোনো খিলঞ্জীয়া নহয় হয় যা মানুষ আফ্রিকান কান্ট্রির আছে বিভিন্ন ঠাইরপা
ভারতবর্ষত আহি উত্তর পশ্চিমেরা ভারতবর্ষ সোমাইছে তার একটা ধারণা আমার যে চেতন এইচ এস রিজলে গুহ বিভিন্ন এন্থ্রোপলজিতে আমাকে ধারণাবিল দিতে গেছে এটা কথা হয়েছে সেই মানুষবিল যেটা হরপ্পা আর মহেঞ্জোদারোর সভ্যতা তাতে আরম্ভ করে তার বহু পিছত ইউরেশিয়ানবিল আছে ইউরেশিয়ান বলে কোথাও আমি কম যে আর্যসকল আছে যে বর্ণবাদী ধারণা এটা তাত আছে যাতে বর্ণর কথা কৈছিল জাতির কথা কোয়া নাছিল তার পিছত লাহে লাহে এই ধারণাবিল স্পষ্ট হয়ে আছে তেওঁলোকে কি করেছে যে হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতা এটা সময় ধ্বংস করা হয়েছে আর সেই সভ্যতার মানুষবিল ভারতবর্ষর ভিতর সোমাই পড়ছে আজির যে ছোটনাগপুর মালভূমি পাহাড় পর্বত নদী তার মাজে বসবাস করেছে ভারতের যে প্রিমিটিভ মানুষ যে আদিম মানুষ তাত বসবাস করেছে কিন্তু তাত দুটা কথা আসলে যে ওপর শারীরিক আক্রমণ হয়েছিল ওপর একটা কালচারেল আক্রমণ হয়েছে যে কালচারেল আক্রমণ হয়েছিল কালচারেলি কি আনিছিল ইউরেশিয়ান বিলাকে আনিছিল যে ভারতের জাতি পথ বর্ণপথ বর্ণপথত কি আনিছিল আমি পড়িছো বুরঞ্জিত ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর ক্ষুদ্র এই আমি মনুসংহিতাতেই কথাবিল পড়িছো এটা কথা হয়েছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই গোটেইবিল আর্য আর্য বর্ণর লোক আর যে ক্ষুদ্র বলে কোয়া হয়েছে যাক একেবারে তলর স্টেজত রাখা হয়েছে সেইখিন হল ভারতবর্ষর আমি আদিম মানুষবিল এই চারিটা ভাগত যদি ভাগ করা যায় আমি আজি ধর ব্রাহ্মণ বলে কলে একটা আইডেন্টিফাইড আজি ধর শর্মাদেব আমার ওচর আছে ডক্টর শর্মা ক্ষত্রিয় বলে কলে ক্ষত্রিয়তো যোদ্ধা জাতি আসলে কিন্তু এটা বহুতে নিজকে মেকিক ক্ষত্রিয় বলে ভাবে আর বৈশ্যতো সেই ধরনের আপনাদের দেখে যে গুজরাট টুজরাট এইবিল বৈশ্যর প্রভাব আছে যে ব্যবসায়িক পদ্ধতি এইবিলাক সেই ধরনের কর্মর ফলত ভাগ করেছিল কিন্তু যেগুলো ক্ষুদ্র আসলে হাজার হাজার ভারতীয় জাতি হাজার হাজার ভারতীয় প্রিমিটিভ মানুষ কিন্তু ভারতবর্ষর প্রিমিটিভ মানুষ আছে এই কথাটো আহিছিল বৈদিক যুগৰ পৰা তো বৈদিক যুগৰ পৰা আমি সেই অনুপাতে আমি এই চতুর্বর্ণর জাতি তো আসলে চতুর্বর্ণ কোৱা না যায় কিন্তু পঞ্চম বর্ণহে কোৱা যায় আমি যিসকল আজি আছো যিসকলে আমি নিজকে আদিবাসী কৈছো কিবা কৈছো প্রিমিটিভ মানুষ কৈছো এই কথাগুলো এটা আর কিছু ভাগ করেছিল যে কালচারেল সাংস্কৃতিক যে বিপ্লব করেছিল এই বিপ্লবটো মই পজিটিভ বলে নাভাবো কিন্তু সেই বিপ্লবটো কি করলে মানুষের মাজ ধারণা একটা সৃষ্টি করে দিল আপনাদের দেখব যে ক্ষুদ্রর মাজত অচ্ছুত ক্ষুদ্র আর ছুট ক্ষুদ্র দুই রকমের আছে কিছু ক্ষুদ্র ধর টাচেবল আর নন টাচেবল এতিয়া আমি তো সবই ক্ষুদ্র ইয়াত যে আমি কথা পাতি আছো আমি সবই ক্ষুদ্র আদিম নিবাসী বিলাক আমি সবই ক্ষুদ্র ধারণা তার ভিতর আমি কিছু টাচেবল আর ইয়ার মাজত কিছু আনটাচেবলও আছে সেই আনটাচেবল বিলাকক দলিত বলে কোয়া হয়েছে যেটা আম্বেদকার প্রশ্ন তার জড়িত আছে এই কথাবিল আছে গতি এই আদিবাসীর প্রশ্নটো আমি এটা কথা স্পষ্ট হব লাগবে যে কোনবিল আদিবাসী আর আমি কার বুরঞ্জী লিখিম ভারতবর্ষর আমি সেই বুরঞ্জী লিখিম যখন নাকি বৈদিক যুগর পর যখন নিপীড়িত হয়ে আছে যখন আজি সমাজত সমাজের তলত স্থান আছে যখন আজি দুখিয়া যখন আজি অন্য ধরনের অন্য রাস্তায় দিয়ে পরিচয় দিয়া হয়েছে সেই সকলের আমি কথা আমি কব লাগিব গতি এই কথাটো দেখা যায় যে যা টাচেবল ক্ষুদ্র আসলে কিন্তু ইউরেশিয়ান বিল আর্যবিল পেরিফেরিলে লই গেল সেখানে আজিও দেখব আদিবাসীর মাজত বহুতে ব্রাহ্মণ্যবাদ বিশ্বাস করে আর যখন আউটসাইড অফ দ্য বেদিক বৈদিক যে পেরিফেরি তার মাজত থাকি গেল সেই সকলক আজি কিন্তু প্রিমিটিভ মানুষ বলে কোয়া হয়েছে আদিম নিবাসী বলে কোয়া হয়েছে আদিবাসী বলে কোয়া হয়েছে এই কথাবিল দিনের পিছত দিন গৈছে সেই মনুর দিনের পর মনু সংগীতার দিনের পর কথাবিল আরম্ভ হয়েছে ভারতবর্ষর বিভিন্ন ঠাইত বিভিন্ন রাজ্য মধ্য ভারতের বিশেষ আনকি দক্ষিণ ভারতের এই প্রভাববিল আসলে এই মানুষবিল আছে এই মানুষবিল সময়ের সোঁতত কিন্তু বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন করা হয়েছে মহেঞ্জোদারো সভ্যতার পিছত এই মানুষবিল যেতিয়া গঙ্গা উপবাহিকালে আহিলে যমুনার ওসরলে আহিলে এই অঞ্চলের পর জঙ্গলের বাসবাস করবলে ললে আজিও আমি দেখো যে আদিবাসী বিলাকক এসামে বনবাসী কবলে বিচার আমি কিন্তু বনবাসী নহয় সেইখন
স্বচ্ছতা আমি নাই। গতিকে এই লোকসকল ভারতের আদিম নিবেশী প্রিমিটিভ পিপল অফ ইন্ডিয়া, তেওঁলোকৰ ভারতের প্রিমিটিভ মানে। গতিকে এই সকল আজি যে সন অফ দ্য সয়েল কথাটো হয়, এই সকল লোক ভারতের সন অফ দ্য সয়েল, ভারতের মানুষ, ভারতের আদিম মানুষ সেই কথাটো। গতিকে আদিবাসী সকলের এই বুরঞ্জী আমি জানিব লাগিব, তেতিয়াই কিন্তু আমি ভারতের